আজকের ভিডিওটা যেটা সাউন্ড বারের উপর অর্থাৎ হোম থিয়েটার 225 ওয়াট জেব্রনিক্সের 525 ওয়াটের সাউন্ডটা কতটা পাওয়ারফুল বন্ধুরা আজকে আমরা রিভিউর মাধ্যমে আপনাদের দেখাবো। সামনেরটা দেখা যাচ্ছে মেটাল গ্রিল 6.5 ইঞ্চি সাবউফার যেটা 150 ওয়াট পাওয়ার প্রডিউস করে। কানেক্টিভিটির অক্স, আর্ক আর অপটিক্যাল, আর সঙ্গে আছে ব্লুটুথ যেটা ইনবিল্ট। এগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা স্পিকারের কানেক্টিভিটি। এই দুটি হচ্ছে স্যাটেলাইট স্পিকার, 75 ওয়াট করে টোটাল 150 ওয়াট সারাউন্ডিং সাউন্ড প্রডিউস করে। ভিতরে দেখা যাচ্ছে HDMI রিমোট অক্স কেবল মাউন্ট করার জন্য স্ক্রু। এটি হচ্ছে সিঙ্গেল 225 ওয়াটের সাউন্ড বার, অর্থাৎ টোটাল 525 ওয়াট সাউন্ড প্রডিউস করবে। ডলবি অডিও এই সাউন্ড বারকে আরো পাওয়ারফুল করে তুলেছে। তাহলে চলো বন্ধুরা এই সাউন্ড বারকে কানেক্ট করে সাউন্ডটা শোনা যাক। সাউন্ড বার থেকে রেডি করলাম, তাহলে সাউন্ডটা শোনা যাক। এটার মডেল হচ্ছে জেড জিউকবার 9400 প্রো ডলবি 5.1। 11,000 টাকায় আমি পারচেস করলাম, ভ্যালু ফর মানি, খুবই সুন্দর। যেটা অন্য কোনো কোম্পানি যেমন এলজি, স্যামসাং এই ধরনের কোম্পানি নিতে গেলে 20K পড়বে। ভ্যালু ফর মানি 11K তে আমি পারচেস করলাম। বন্ধুরা আপনারাও পারচেস করতে পারেন। আমি এটাকে কোনো পেইড প্রমোশন করছি না, সম্পূর্ণ নিজে আমি পারচেস করেছি, তাই আপনাদের এটা আমি রিভিউটা দিলাম। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।